ব্যথা কি, ব্যথার বাড়ি কোথায়, ব্যথা কাকে বলে, ব্যথার উৎপত্তি কোথায়, এই কটা জিনিস এই রুগীটাকে দেখলে বোঝা যায়, বলা যাবে। দেখতে একটু হ্যান্ডসাম, সুন্দর, ভালো, বাইরে জব করে। উনি আমার এখানে আসেন আজকেই। উনি চিকিৎসা নিয়েছেন এবার কেয়ার হাসপাতাল, ঢাকা, বাংলাদেশ। আচ্ছা, ইসলামী হাসপাতাল, ঢাকা, বাংলাদেশ। বাংলাদেশের বাইরে কোথাও? তারপরে এই দুইটা হাসপাতাল তো, দুই হাসপাতাল ওনার চিকিৎসা করেন, এমআরআই, সিটি স্ক্যান সবই করেন, কিন্তু কেউই কোথাও, সবাই বলেছেন ওনার নাম্বার খারাপ, ওনার পিআরআইডি, ওনার ডিস্ক রোগে চাপ দিচ্ছে, কিন্তু বাস্তবে কেউই হিপজানটা দেখেন নাই। কেন দেখেন নাই সেটা আমরা বুঝতে পারি না, আমাদের বুঝতে খুব কষ্ট হয়। এই অপরদিকে কীরকম ব্যথার মধ্যে দিয়ে উনি দিন আপনার কৃপাত করেছেন, সময়টা পার করেছেন। এই কতদিন? দীর্ঘ 2 বছর যাবৎ। এখন 2 বছর যাবৎ ওনার ব্যথা নিয়ে উনি শুইতে পারেন না, শুয়ে থেকে উঠতে পারেন না, বসতে পারেন না, হাঁটতে পারেন না। এই তো এই সমস্যাটা এটাই। হাঁটতে গেলে 2 পা আগুনের মতো গরম হয়ে যায়, হাঁটতে গেলেই 2 পা আর চলে না, দাঁড়ায় যায়। অপরদিকে বসে থাকলে বসা থেকে আর উঠা যায় না, শোয়া থেকে উঠতে কষ্ট। এখন উঠেন তো, উঠেন, যেভাবে উঠেন। এখন কষ্টটা আছে না? আগে তো কথা নেই। হ্যাঁ, শোয়া থেকে উঠতে যে কষ্ট, সেটা শোয়া থেকে উঠার কষ্টটা এখন নাই। আমরা প্রথম দিন ওনার অ্যাডজাস্টমেন্টের আওতায় নিয়েছি। সোজা সব এখন ইজি শুতে পারছেন। আগে এভাবে শোয়া লাগতো না, ব্যথা করতো, শুতে গেলেই ব্যথা, যে ঘুমাইতে গেলেই ব্যথা। আবার রাত্রে ঘুমের মধ্যে কি হতো, আপনার এই পাউডার আছে না, ধরেন এদিকে থেকে এই ক্ষেত্রে থেকে এই ক্ষেত্রে হইলে ঠিক আছে, প্রচুর ব্যথা করতে, প্রচুর ব্যথা করতে। এখন কাইতো কাইতো আছে, এখন একটু আছে, এখন কমপ্লিট তো হয় নাই। আজকে প্রথম দিন চিকিৎসা আওতায় নিয়েছি, এখনই কমপ্লিট হয়। কি বল, নরম করেন, একদম বলটা ছেড়ে দেন। এখন ঘুরতে যাইয়া আগে যেই কষ্টটা হইতো সেটা কত আগের মতো নেই, আগের মতো নেই কষ্ট, আগের মতোই। এখানে না, নিচে এই সাইড দিয়ে এইখানে, হ্যাঁ, এদিক দিয়ে এটাতে কোনো ব্যথা আছে না? চাপ দিলে না। নরম করে সোজা কোমর দিলেন। এভাবে কোমর দিতে পারছেন আগে? হ্যাঁ, দিতে পারছি। আগে দিতে পারতাম, একটু ব্যায়াম করতে হবে। এভাবে ব্যায়াম করতেন, খালি জায়গায় ঢুকেন।
নরম নরম করে একটু নরম ও ও ও কিছু করবো না কিছু করবো না ওয়েট করেন একটু ফাড়িয়ে দেন নিঃশ্বাস তো তুমি জোর জোর দাও তো আবার নামা উঠো বারবার নামা উঠো তোমাকে ল্যাবে না তুমি যেখানে যেখানে দেখাইছো কোথায় তুমি দেখাইছো এবার কেয়ার ইসলামিয়া দুই হাসপাতাল এই দুই হাসপাতাল তো এইখানে এই পাড়া উঠাইতে পারে নাই না না সম্ভব হয় নাই না দাও উত্তর তুমি দেখো হ্যাঁ গুঁড়ো জায়গা গুঁড়ো হ্যাঁ ওই পাতর না সমস্যা নাই হ্যাঁ চলো হ্যাঁ উঠো দাঁড়াও এখানে আসো বডি সোজা করো বডি সোজা এই রিল্যাক্স এই করে আসো। ইয়েস একটু দেখে নাও। এদিকে তাকাও তোমার পরিচয় দাও আমার নাম ফারুক সরকার হ্যাঁ বাড়ির তীর্থস্থান গ্রাম মোহনপুর ও এই প্রবাসী কোথায় কুয়েত প্রবাসী কুয়েত প্রবাসী ওর তার হচ্ছে হিপ জয়েন্ট খারাপ ফেলভিক জয়েন্ট খারাপ তা আমাদের এখানে আসে আমরা আজকে প্রথম দিন চিকিৎসা দিয়েছি এর আগে সে 2 বছর আগে বাংলাদেশে এসে 3 মাস চিকিৎসা করে গেছে বিভিন্ন হাসপাতালে কিন্তু কেউ তাকে এভাবে দাঁড়া করাইতে পারেনি নাকি না এইভাবে দাঁড়াতে পারিনি এতক্ষণ হ্যাঁ ব্যথা করতো এভাবে এতক্ষণ দাঁড়ানো সম্ভব ছিল না তো এই সুতরাং আমরা বলবো যাদের হিপ জয়েন্ট খারাপ ফেলভিক জয়েন্ট খারাপ তাদের মেরুদণ্ড বাইরে যাবো সামনের দিকে বাঁকাই যাবো যেমন আমার মেরুদণ্ডের অবস্থা দেখাও এই যে এই অংশটা যখন বাইরে চলে যাবে আপনি সামনের দিকে কুঁজো হয়ে যাবেন এটা যখন সোজা হয়ে গেলে আপনি আর চলতে পারবেন না সামনের দিকে কুঁজো হয়ে যাবেন এটা ভিতরে থাকতে হবে তাই এখন এই যে আমরা প্রথম যখন তোমাকে চিকিৎসা দিলাম এদিকে তাকাও বলো। তুমি খুশি তো হ্যাঁ আমি খুশি ভালো লাগছে তো হ্যাঁ ভালো লাগছে অবশ্যই আর এখন ভালো লাগতেছে তো হ্যাঁ আচ্ছা ঠিক আছে খোদা হাফেজ।